সর্দি কাশি জ্বর। কারণ এখন এই সিজনে এই সর্দি কাশি জ্বরটা সবার ঘরে ঘরে। তো আমি ভাবলাম যে এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করি। আজকাল তো সর্দি কাশি জ্বর হলেই লোকে ভাবে যে করোনা হয়েছে, বাট সেটি নয়, এটি নর্মালি সবার ঘরে ঘরেই হচ্ছে এবং এর কিছু নিয়ম রীতি পালন করলেই কিন্তু এর হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো চলুন আমরা শুরু করে দিই সর্দি কাশি জ্বর হলে আমরা কি কি করতে পারি। তো চলুন প্রাথমিক কথাতে আসি। কাশি ও শ্বাসকষ্টের সাথে আমরা প্রায় সকলেই পরিচিত। এটা আসলে কোনো রোগের মধ্যে পড়ে না, বিভিন্ন রোগের লক্ষণ হিসাবে এটি ধরা হয়। যেমন ধরুন ইনফেকশন যদি শরীরের ভেতর থাকে তো হবে, জ্বর হবে। তো যদি আপনার শরীরে ব্লাড ক্যান্সার বা এই জাতীয় ধরনের কোনো গুরুতর রোগ থেকে থাকে তো জ্বর হবে। আপনার যদি থ্রোট ইনফেকশন থেকে থাকে তো জ্বর হবে। আপনার যদি ধরুন কোনো গলস্টোন বা কিছু হঠাৎ করে বেড়ে গিয়ে থাকে বা সর্দি পেকে গিয়ে থাকে, তো পেটের প্রবলেম হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার জ্বর আসবে। মানে শরীরে যদি কোনো কারণে কোনো কিছু রোগের থেকে ইনফেকশন হয়ে যায় তো সেক্ষেত্রে আপনারা জ্বর কিন্তু মানে দেখতে পাবেন বা আপনাদের শরীরে জ্বরের লক্ষণটি প্রকাশ পাবে। তো জ্বর হচ্ছে একটি রোগের লক্ষণ, এটি নিজে কোনো রোগ না, এটি রোগের লক্ষণ। তো এটা আসলে কোনো রোগের মধ্যেই পড়ে না সর্দি কাশি জ্বরটা। বিভিন্ন রোগের লক্ষণ হিসাবে এগুলো ধরা হয়। বিভিন্ন কারণে কাশি বা শ্বাসকষ্ট হতে পারে, যে কোনো মানুষই কাশি বা শ্বাসকষ্টে ভুগতে পারে। তো এই রোগের কারণগুলো কি সেগুলো চলুন আমরা তাহলে জেনে নিই। বিভিন্ন রোগ জীবাণু সংক্রমণের ফলে হতে পারে, মানে আমাদের শরীরে যদি কোনো রোগ জীবাণু থেকে ইনফেকশন হয় তো সেক্ষেত্রে ধরে আমাদের সর্দি কাশি জ্বর হতে পারে। ঠান্ডা লাগা, যদি আপনাদের ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে ধরেও আপনাদের কিন্তু সর্দি দেখা দেবে, তারপরে হবে কাশি, তারপরে যদি সেটা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছয় তো তখন তার থেকে আপনারা জ্বরে ভুগতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের ভয়ের কিছু নেই, কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং তার কথা মতো ওষুধ খেলেই আপনারা এর থেকে স্বস্তি পাবেন। তো 3 নম্বর হচ্ছে ধুলোবালি নাকে যদি প্রবেশ করে, আপনাদের নাকে বা আমাদের নাকে ধুলোবালি প্রবেশ করে তখন তার থেকে হাঁচি, কাশি, সর্দি, একটা নাক ভার ভার, এগুলো অ্যালার্জেটিক মানে লক্ষণ, এগুলো থেকেও সর্দি কাশি হতে পারে বা সামান্য জ্বর গা ম্যাজম্যাজে ভাবও আসতে পারে। অ্যালার্জিজনিত রোগের কারণেও এটা হতে পারে। ধূমপান বা মাদক দ্রব্য যদি অতিমাত্রায় খাওয়া হয় বা রেগুলার বেসিসে খাওয়া হয় তাহলে ফুসফুসে কিছু সংক্রমণের জন্য আপনাদের সর্দি কাশি হতে পারে, মানে কাশিটা বিশেষভাবে হতে পারে। তারপরে তার থেকে জ্বর দেখা দেয় যদি সেটা থেকে ইনফেকশন হয়ে থাকে। পালমোনারি থ্রম্বোসিস, সন্তান প্রসব, মাইট্রাল স্টেনোসিস, সার্জিক্যাল অপারেশনের পরেও কিন্তু সর্দি কাশি জ্বর দেখা দেয়। তো আমাদের এই সর্দি কাশি জ্বর ও রোগের লক্ষণ সমূহ কি, তো তাহলে চলুন সেগুলো দেখে নিই। যেমন হঠাৎ রোগীর কাশি শুরু হতে পারে এবং সে কাশির থেকে তার শ্বাসকষ্টও শুরু হতে পারে। তখন তার দেখবেন উঁচু হয়ে বসে পিঠে ঠেস দিয়ে যদি বসে তবে তার আরাম লাগে। কাশি উঠে আবার কখনো ওঠে না, মানে হঠাৎ করে তার কাশি উঠছে তখন প্রচন্ড পরিমাণে সে কাশছে, সে কাশি আর থামতেই চাইছে না। আবার কখনো কাশি ওঠেও না, কাশি আবার পেকেও যায়, মানে কাশতে কাশতে দেখবেন একটা কাশির আওয়াজ শুনলেই বুঝবেন যে কাশি পেকে যাচ্ছে এবং গলার থেকে হলুদ বা সবুজ রঙের কফ বেরোচ্ছে বা নাকের থেকে হলুদ বা সবুজ রঙের কফ বেরোচ্ছে। তো সেটি হচ্ছে সর্দি পেকে যাওয়ার লক্ষণ। আসলে সেটি হচ্ছে আপনার নাকে বা গলায় ইনফেকশন হয়েছে, মানে ব্যাকটেরিয়াল অ্যাটাক হয়েছে, যার ফলে আপনার সর্দি বা কাশি থেকে যে কফ উঠছে তার রংটি এইটি হয়। কাশির জন্য আপনার বুকে ব্যথা হতে পারে, যদি শুষ্ক কাশি হয় তো সেক্ষেত্রে আপনার বুকে 2 পা জুড়ে ব্যথা হতে পারে প্রচণ্ড পরিমাণে। তারপরে বুকের মাঝখানেও ব্যথা হতে পারে। কাশির সাথে জ্বর থাকলে জীবাণুর ইনফেকশন বোঝায়, মানে কাশির সাথে যদি জ্বর থাকে তাহলে আপনি বুঝবেন আপনার শরীরের মধ্যে একটা ইনফেকশন রয়েছে। অর্থাৎ কাশির থেকে আপনার গলায় হয়তো থ্রোট ইনফেকশন হয়েছে বা ফ্যারেঞ্জাইটিস হয়েছে বা ল্যারেঞ্জাইটিস হয়েছে, যার থেকে আপনার জ্বরের লক্ষণটি প্রকাশ পেয়েছে। শ্বাসকষ্টের সময় বুকের বাম পাশে অথবা 2 স্তনের মাঝে ব্যথা হতে পারে, অর্থাৎ কাশতে কাশতে বুকে এমন ব্যথা হয়েছে যখন নিঃশ্বাস নেবেন তখন দেখবেন আপনার বুকের মাঝখানে ব্যথা করছে, দুপাশে ব্যথা করছে, পিঠে ব্যথা করছে, তো এগুলো আপনার হতে পারে।
অস্বস্তি বোধ হয়, একটা কাশির সময় শব্দ হয় একটা, দেখবেন ঘর ঘর শব্দ, এবং কখনো বা রক্ত পড়তে পারে। যদি কারো শ্বাসকষ্ট হয় কাশির সময়, কোনো বাচ্চা বা কোনো বয়স্ক ব্যক্তির, তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে বুকের পাঁজরটার ওঠানামা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তার শ্বাসকষ্ট হচ্ছে, বা পেটটা ওঠানামা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সেটি অনেকটা ঢুকে যায় এবং আবার অনেকটা উঁচু হয়ে যায়। তো সেক্ষেত্র ধরে বুঝবেন যে তার শ্বাসকষ্টে অস্বস্তি বাড়ছে। তো খাওয়ার ও আনুষঙ্গিক কি হতে পারে এক্ষেত্রে? তো খাওয়ার ও আনুষঙ্গিকের জন্য নিকটস্থ মানে প্রথমেই আপনাকে খাওয়ারের দিকটা লক্ষ্য না দিয়ে আপনার নিকটস্থ কোনো বিশেষজ্ঞ, কোনো ডক্টর থাকলে ইমিডিয়েটলি তার পরামর্শ নিতে হবে যদি আপনার কাশি থেকে রক্ত বেরোয় বা এরকম শ্বাসকষ্টের প্রবলেম হয়, এবং তার কারণ অনুযায়ী তার তত্ত্বাবধানে থেকে আপনার কিন্তু চিকিৎসা করলে অনেক ভালো হবে। প্রয়োজন যদি হয়, যদি বিশেষজ্ঞ আপনাকে প্রেসক্রাইব করে যে অক্সিজেন নিতে হবে, আপনারা একদম ভয় না পেয়ে সাথে সাথে অক্সিজেন নেবেন, দেখবেন অনেকটা কিওর হয়ে যাবেন। অনেকে ভয় চোটে হসপিটালে যেতে চান না, বা কোথাও অক্সিজেন নেব কি হবে এইসব না চিন্তা করে তৎক্ষণাৎ অক্সিজেন নিলে কিন্তু আপনার প্রাণটি বেঁচে যাবে। ঠান্ডা লাগানো একদম যাবে না, গলায় অলওয়েজ মানে সবসময় মাফলার ব্যবহার করতে হবে। জোরে কথা বা বেশি কথা একদম বলা যাবে না। জ্বর থাকলে তরল বা লঘু খাবার খেতে হবে। জ্বর না থাকলে পুষ্টিকর ও বলকারক ওষুধ খেতে হবে, অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ মতো। ধূমপান বর্জন করতে হবে, কারণ ধূমপান বর্জন করলেই ভালো, তাহলে ফুসফুসটা বা লাংসটা আপনার অনেক ক্লিয়ার থাকবে এবং ভালো থাকবে। দরকার পড়লে সর্ষের তেল গরম করে মালিশ করতে পারেন পায়ের তলায়, হাতে, ছেটোতে, গলায়, বুকে, পিঠে। তো সেক্ষেত্রে আপনারা এর থেকে আরাম পেতে পারেন। এটা কিন্তু প্রাচীনকালে এটারই প্রচলন ছিল যে সর্ষের তেল গরম করে মালিশ করা, তাহলে কিন্তু অনেকটা আরাম বোধ হয়। তো সেক্ষেত্রে আপনারাও যদি আরাম পান তো এইটি করতে পারেন। আর কিন্তু আপনাদের ঘন ঘন দিনে 6 থেকে 7 বার কিন্তু গরম পানি বা গরম পানির সাথে একটু লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, আদা, তুলসী পাতা, বাসক পাতা এগুলো দিয়ে একদম একদম ঘন ঠিক একটা মানে আপনার জল বানিয়ে, পানীয় বানিয়ে সেটিকে ছেঁকে নিয়ে সেই পানীয়ের সাথে যদি 1 চামচ মধু মিশিয়ে আপনারা খেতে পারেন, তবে কিন্তু এই কাশি একদম চিরতরে নির্মূল হয়ে যাবে। তো আপনারা এই টোটকাটি ব্যবহার করে দেখতে পারেন, এবং আপনাদের যখনই জল পান করবেন তখনই কিন্তু ঈষদুষ্ণ জল পান করবেন। তাহলে আপনারা এই কাশির থেকে যে কষ্ট এবং শ্বাসকষ্টে যে কষ্ট বা জ্বরের যে প্রবলেম হয় সেটি অনেকটাই কমে যায়। তো এখানে প্যানিক না করে, ভয় না পেয়ে আপনারা এই উপায়গুলি করুন এবং দেখুন আপনারা অনেকটাই রিলিফ পাবেন। আপনাদের আরেকটি উপায়ের কথা আমি বলছি। তো আরেকটি উপায় আপনারা গ্রহণ করতে পারেন বা টোটকা ব্যবহার করতে পারেন, যেটি প্রাচীনকালে ব্যবহৃত হতো। সেটি হচ্ছে আপনারা একটা পান পাতা নেবেন, 3-4টে তুলসী পাতা নেবেন, সে সবুজ হোক, কালো হোক, যাই হোক। আপনারা নেবেন 4-5টা গোলমরিচ, গোটা গোলমরিচ, এবং একটি ছোট্ট পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ। পেঁয়াজটি অবশ্যই কাটার আগে, চোকলা ছাড়ানোর আগে ধুয়ে নেবেন। যদি কাটার পরে আপনি পেঁয়াজটি ধোন তো তার গুণাগুণ চলে যায়। তো আপনাদের কিন্তু এইটি থেতো করে বা রস করে খেলে চলবে না, এটি পুরো কাঁচা মানে চিবিয়ে খেতে হবে এবং সবটুকু খেয়ে নিতে হবে। তো এটি কিভাবে খাবেন? এটি দিনে 2 বার করে খাবেন। একবার হচ্ছে সকালে ঘুম থেকে উঠে 1 গ্লাস জল মানে গরম জল আপনারা পান করবেন। পান করার 1 ঘন্টা পরে আপনারা এই উপায়টি চিবিয়ে চিবিয়ে খাবেন, এবং তার 1 ঘন্টার মধ্যে আর কোনো খাবার খাবেন না। তারপর থেকে আপনারা আপনাদের কাজকর্ম করুন, খাবার খান, সবকিছু করুন। এবং রাত্রে যখন খাবেন, তখন রাতের খাবারটি যখন খাবেন তার 1 ঘন্টা আগে এই উপায়টি খান, বা 1 ঘন্টা পরে এই উপায়টি খান। যখনই খাবেন তার আগে অন্তত 1 গ্লাস গরম পানি বা উষ্ণ পানি আপনারা পান করে নেবেন, তাহলেই দেখবেন এর কার্যকারিতা ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। এইভাবে যদি আপনারা 7 দিন নিয়ম করে এটি খেতে পারেন, তবে দেখবেন আপনাদের সর্দি, কাশি, গলা ব্যথা, জ্বর সবকিছুই দূর হয়ে গেছে। এবং শুধুমাত্র এটাই না, আপনার শারীরিকভাবে অনেকটাই সবল হয়ে গেছেন, এবং আপনারা অনেকটাই মানে যে দুর্বলতা অনুভব করছিলেন সেটা কেটে গেছে। এটি শরীরকে ভেতর থেকে, এই টোটকাটি শরীরকে ভেতর থেকে আপনাকে সুস্থ রাখবে এবং ভালো রাখবে।
আপনারা সর্বদা সবসময় চান করার আগে সবসময় যদি তেল মেখে চান করতে পারেন, গরম করে সর্ষের তেলটা গরম করে তারপরে উষ্ণ গরম জলে চান করেন, তবে দেখবেন খুব ভালো থাকবেন। এবং যে কাড়ার কথাটা আপনাদেরকে আমি বলেছি যে একটি কাড়া বানিয়ে তার সাথে আপনারা মধু মিশিয়ে খাবেন, সেটি আপনারা করে দেখুন। এই উপায়গুলি আপনারা পালন করে দেখুন, তো আপনারা অনেকটাই স্বস্তি পাবেন। এবং যে পান পাতার উপায়টির কথা বললাম সেটি যদি আপনারা নেন, সেটি শুধু সর্দি কাশি জ্বরই কমায় না, সেটি কিন্তু আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ সবল করে তোলে এবং শক্তিশালী করে তোলে এবং শরীরে অ্যান্টিবডি তৈরি করে এবং আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তো এই জিনিসগুলোর গুণাগুণ প্রচুর আছে। তো বন্ধুরা, আমার এই সর্দি কাশি জ্বর বা আজকে ঠান্ডা লাগা নিয়ে যে বিষয়বস্তুটি ছিল সেটি আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি কাজে লাগে বা ভালো লাগে তবে অবশ্যই আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর কি কি বিষয় আপনারা জানতে চান সেটি নিয়েও আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে বলার। আপনারা হেলথ সংক্রান্ত ব্যাপার নিয়েও জানতে পারেন এবং বিউটি সংক্রান্ত ব্যাপার নিয়েও জানতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন এবং নিজেকে ভেতর থেকে সুস্থ রাখুন এবং সুন্দর রাখুন। তো বন্ধুরা, আজকে আসি, আবার আসবো অন্য কোনো একদিন। ধন্যবাদ সবাই।